Sometimes I feel I'm like Sanjay of Mahabharat. The more Amitabh gets bettered in his merciless life, perhaps the more his soul gets exposed to me. Anna, you're exactly like your mother. Gentle, yet firm. Tuo madre perfetto. Your mother had no flaws. Uguale mio madre. You know, there was no breakup. নমস্কার, আমার নাম সুদীপ রঞ্জন সরকার। আমি এই মুহূর্তে এখানে উপস্থিত আমার নবমতম সিনেমা। এটা একটা দ্বিভাষিক সিনেমা, বাংলা নাম গ্রসন, গ্রাস থেকে এসছে গ্রসন, এবং এটা ইটালিয়ান ভাষাতেও বানানো হচ্ছে, লা অস্কিউরেটা দেল দিও সোলে, দ্য গ্রিফ অফ দ্য সান। আমি এটা পরিচালনা করেছি এবং এটার মুখ্য চরিত্রে আমি অভিনয় করেছি। আমি খুব গর্বিত এবং আনন্দিত যে সমক সিনহা অফ সাউন্ড অফ সোম প্রোডাকশনসের তরফ থেকে সমক সিনহার সঙ্গে আমি এই পার্টিকুলার প্রজেক্টে কোলাবোরেট করতে পেরে আমি খুবই আনন্দিত এবং এক্সাইটেড। সমক এটার সমস্ত মিউজিক্যাল ল্যান্ডস্কেপ ক্রিয়েট করছে, এটার ডাবিং, এটার ফলি, এটার মিউজিক্যাল স্কোরিং সব সমক। এবং সমক, আমি যবে থেকে সমকের সঙ্গে পরিচয় হয়েছে, আমার সমককে দেখেই মনে হয়েছে একটা চার্জ ডায়নামো, সবসময় ছুটে বেড়াচ্ছে, সবসময় ক্রিয়েটিভলি ভেবে চলছে। আমার মনে হয় এই ধরনের মানুষ পৃথিবীতে আরও আমাদের চারপাশে যদি থাকে, পৃথিবীটা আরও সুন্দর হয়ে উঠবে। এবং সমক এবং বিজলি, যে আমার কাছে আমার বোনের মতো, আমি ওদের দুজনকে দেখলেই খুব চার্জড হয়ে যায় এবং অ্যাট দ্য সেম টাইম ওদের সঙ্গে অনেক ক্রিয়েটিভ আদান প্রদান হয়। এবং এই সিনেমাটা 2 ঘন্টা দৈর্ঘ্যের একটি পূর্ণ দৈর্ঘ্যের সিনেমা, যেটা ভারতবর্ষে, আমেরিকা, ইটালি, বিভিন্ন দেশে থিয়েটারিক্যাল রিলিজ হবে। এটার যেহেতু দ্বিভাষিক, দুটো ভার্সন আছে, সমক দুটো ভার্সনেরই মিউজিক্যাল স্কোরিং এবং টোটাল সাউন্ড ইঞ্জিনিয়ারিং এর ব্যাপারটা সমক দেখছে। এবং আগামী দিনে এটা ওটিটিতে রিলিজও হবে এবং কিছু বিদেশি বড় ফেস্টিভ্যালে আমরা এটাকে পাঠাবো। ইচ্ছা আছে এটা কান এবং ভেনিস ফেস্টিভ্যালে এটাকে প্রিমিয়ার করার। আপনাদের সবার শুভেচ্ছা আমার এবং সমকের ভীষণভাবে প্রয়োজন এটাকে সাকসেস করানোর পিছনে। আশা করি দর্শকবৃন্দকে দেশে বিদেশে আমরা একটা নতুন ধরনের কাজ উপস্থাপনা করতে পারবো।